নমস্কার বন্ধুরা, প্রমিলাস কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানাবো চিকেন কান্তি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এটা বানানোর জন্য আমাদের লাগছে পেঁয়াজ কুচি, দই আছে, টক দই আমি ফেটিয়ে রেখেছি, আর হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, গোটা গরম মশলা আছে দেখুন, লং, এলাচ, দারচিনি, তেজপাতা, মৌরি আর শুকনো লঙ্কা, গোলমরিচ, আদা, রসুন, গোটা জিরে, কসুরি মেথি আছে, আর এখানে আমার চিকেন আছে। গোটা গরম মশলাটা আমি শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করে নেব। কড়াই গরম হলে তেল দিয়ে দেব এবং তার সাথে 1 চামচ ঘি মিশিয়ে দেব। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং একটু নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মিশিয়ে দেব এবং একটু ভাজবো ভালো করে। পেঁয়াজটা ভাজার সময় আমি সামান্য একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম, আপনি দেখাতে ভুলে গেছি। আর এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, সামান্য একটু জিরাও বাটা আছে এর মধ্যে। এরপরে মশলাটা আমি খুব ভালো করে কষে নেব। দেখুন এখানে মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এর মধ্যে আমি এখানে 1 চামচ চিনি দিয়ে দেব। তারপরে আরেকটু কষা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেব এবং ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। এরপরে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি আরও কষবো ভালো করে। এর মধ্যে আমি কিন্তু নুন দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দেখুন আমার মাংসটা কিছুটা কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু দই মিশিয়ে দেবো, যেটা আমি ফেটিয়ে রেখেছিলাম, এবং ভালো করে আরও কষে নেব। দইটা দেওয়ার পরে আমি আরও ভালো করে এটাকে কষে নেব। দেখুন একটু জল জল বেরিয়ে যাবে দইটা দেওয়ার পরে। তারপরেও কিছুক্ষণ আমাদেরকে ভালো করে এটাকে কষে নিতে হবে। মাংসটা আমাদের ভালো করে কষা হয়ে গেলে তারপরে আমাদেরকে এখানে একটু কসুরি মেথি দিয়ে দিতে হবে। কসুরি মেথিটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ এটাকে কষে নিতে হবে। ভালো করে কষা হয়ে গেলে এরপরে এর মধ্যে একটুখানি জল মিশিয়ে দেব। এরপরে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ বন্ধ করে এটা ফুটতে দেব। এর মধ্যে আমি যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সামান্য একটু দিয়ে দিলাম। মাংসটা রেডি হয়ে গেছে। এরপরে দেখুন মাংসের উপরে কেমন তেল ছেড়েছে।
আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।